হ্যালো বন্ধুরা, আমি কিরণ আর আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে তৈরি করব এগ চিকেন চাউমিন, খুব ইজি ওয়েতে। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি এগ চিকেন চাউমিন। এবার একটি পাত্রে প্রথমেই জল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি নুডলসগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট আমি একটু ভিজিয়ে রাখবো, তারপর এগুলোকে তুলে নেব। নুডলসগুলো ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এবার একটা স্ট্রেনার দিয়ে কিন্তু আমি নুডলসগুলোকে ছেঁকে নিচ্ছি। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে এর মধ্যে এক্সট্রা স্টার্চ না থাকে। নুডলসগুলো খুব বেশি যেন কুক না হয়ে যায়, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। তাই ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি এখানে নর্মাল ওয়াটার ইউজ করেছি। নুডলসগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এবার ভালো করে ছেঁকে তুলে নুডলসগুলোকে কিন্তু জল ঝরিয়ে একটু শুকনো করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম বোনলেস চিকেনগুলো ছোটো ছোটো টুকরো করে নেওয়ার পর ম্যারিনেটের জন্য দিয়ে দিলাম অল্প একটু নুন, অল্প একটু ভিনিগার, আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে আমি এটাকে রেখে দিচ্ছি। এরপর আমি ডিমটাকেও ফেটিয়ে নেব। নিয়েছি একটা ডিম নিয়েছি আমি, তাতে দিয়ে দিলাম অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে ডিমটাকেও ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার কড়াইতে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে ডিমটা ছেড়ে দিচ্ছি। প্রথমে ডিমটাই ভেজে নেব। ডিমটাকে কিন্তু একদম টুকরো টুকরো করে ভাজবো, তাই ডিমটা দেওয়ার পর এইভাবে কিন্তু ডিমটাকে নেড়ে চেড়ে আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। ডিমটা ভালো মতো ভেজেও নিয়েছি। এবার এটাকে তুলে নেব একটি পাত্রে। আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। সমস্ত চিকেনটাই দিয়ে দেবো। তারপর ভালো করে চিকেনটাকে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিলেই চিকেনটা আস্তে আস্তে কিন্তু সেপারেট হয়ে যাবে। এরপর ভালো করে ভেজে নেব চিকেনটাকেও। চিকেনটাও ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এটাকেও পাত্রে তুলে নিচ্ছি। চিকেন আর ডিমটা কিন্তু এইভাবে আলাদা আলাদা করে ভেজে নিলাম। এরপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও একটু তেল। এবার একটা গাজরকে একদম কুচু কুচু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু নুন। এবার ভালো করে গাজরটাকে ভেজে নেব। গাজরটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক ক্যাপসিকামটাও গাজরের মতো ওই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামটাকেও 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে গাজরের সাথে ভেজে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজটাকে দিয়েও আমি কিন্তু হালকা ভেজে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি আমি চাউমিন বা নুডলস। সমস্ত নুডলসটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। নিচের সবজিগুলোর সাথে নুডলসটা কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে তাড়াতাড়ি,
নয়তো সবজিগুলো কিন্তু নিচ থেকে আস্তে আস্তে বেশি কুক হয়ে যাবে। ভালো করে কিন্তু সবজিগুলো আমি চাউমিনটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এরই সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। আমি আজিনামোটোর জায়গায় অল্প একটু চিনি ব্যবহার করলাম, আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন, তবে স্বাদটা খুব ভালো হয়। ভালো করে নুন আর চিনিটাকেও মিক্স করে নিলাম। এরপর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এখানে কাঁচা আর পাকা লঙ্কা নিয়েছি আর কি, দেখতে একটু কালারফুল লাগবে তাই একটা লাল একটা সবুজ নিয়েছি। তো আমি কাঁচির সাহায্যে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি যাতে হাতে কোনোভাবেই ঝালটা না লাগে। আপনারাও এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন, কাঁচি দিয়ে এরকমভাবে কেটে নিলে কিন্তু হাতে ঝাল লাগার সম্ভাবনাটা কম, যাতে হাতটা চোখে গেলে কিন্তু ভীষণ জ্বালা করবে। ডাঁটটা ফেলে দিলাম, মানে বোটাটা ফেলে দিলাম। এবার আরেকবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরেতে দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে সল্টেড বাদামটা নিয়েছি, সেই বিটনুনটাও দিয়ে দিলাম। সেই বিটরুটটারও কিন্তু একটা দারুণ ফ্লেভার থাকবে। যাই হোক, সব কিছুকে আরেকবার মিক্স করে নিলাম। এইভাবেই কিন্তু বারবার মিক্স করে করে আমি কিন্তু এটাকে কুক করব। এবার এরই সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর আরও একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম আর চিকেনটা। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সয়া সস, আর এরই সাথে দিয়ে দেবো 1 টেবিল স্পুন ভিনিগার। এবার ব্যাস ভালো করে আরও একবার মিক্স। এইভাবে ভালো করে একবার মিক্স করে নিলে কিন্তু আমাদের আজকের এগ চিকেন চাউমিন বা এগ চিকেন নুডলস কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। যেহেতু কড়াইটা ছোট এবং আমার তাই নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে, তবে ভালো মতোই কিন্তু মিক্স হয়ে গেছে। ব্যাস এবার গরম গরম আমাদের এগ চিকেন চাউমিন বা এগ চিকেন নুডলস আমি সার্ভ করে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা টেম্পটিং লাগছে এবং ভীষণ কালারফুল হয়েছে, তাই না? বাচ্চারা এমনিতেই নুডলস খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, আর তারপর যদি হয় এই রকম সুন্দর কালারফুল নুডলস, প্লেট অথবা টিফিন বক্স দুটোই কিন্তু সম্পূর্ণ খালি পাবেন সব সময়। চেটে পুটে সবটা খেয়ে নেবে কিন্তু সবাই। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। ভালো খান, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।